বাপরে কি মেঘ, রাত্রি কি মেঘ, পুরো ডেঞ্জারাস হাওয়া সঙ্গে মেঘ, খুবই একটা খতরনাক পরিস্থিতি। মানে বোঝাই যাচ্ছে যে খতরনাক একটা মানে ঝড় সঙ্গে বৃষ্টিও থাকবে। এবং দেখতে পাচ্ছ তোমরা কিভাবে মেঘটা ঝিলকাচ্ছে, বাপরে মানে সত্যি একদম মানে আমি দাঁড়াতে পারছি না। হাওয়ার আওয়াজটা হয়তো তোমরা শুনতে পাচ্ছ, আমার আওয়াজ হয়তো শুনতে পাবে না। তো মানে এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, সঙ্গে পুরো ঝড়ো হাওয়া, মানে কি বলবো। তো অবশেষে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, আকাশ মেঘলা, বৃষ্টিটা খুবই জোরে হচ্ছে। জোরে বৃষ্টির সঙ্গে হাওয়া, মেঘলা, এবং এখনো বিদ্যুৎ